take a shot. বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? এই পুরো ভিডিওটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আমি এই পুরো ভিডিওটা কিভাবে বানিয়েছিলাম সেটাই আজকের এই ভিডিওতে আমি পুঙ্খানুপুঙ্খানু আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। তো চলুন বন্ধুরা, আর কথা নয়, আমরা মূল আলোচনায় ফিরে যাই, মূল ভিডিওটাতে ফিরে যাই। আমি কিভাবে এই ভিডিওটা তৈরি করেছি সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এখানে একটা প্লেস আপনারা দেখতে পাচ্ছেন। এই প্লেসটাই আমি কাজ করব। এই প্লেসটাই হচ্ছে সেই প্লেস যেখান থেকে দুই দিকের যোদ্ধারা যেমন গোলাগুলি করছে, সেই যোদ্ধাদেরকে আমি এই সিচুয়েশনে এনে গোলাগুলিটা করিয়েছি। তার আগে একটি প্রশ্ন অ্যান্সার আমি দিয়ে রাখি। সেই প্রশ্নের অ্যান্সারটি হচ্ছে, আপনারা হয়তো বা প্রশ্ন করবেন, যখন গোলাগুলিটা হলো তখন কিন্তু ফায়ারিং হচ্ছিল। যে ফায়ারিংটা হচ্ছিল অর্থাৎ যে আগুনটা জ্বলছিল গুলির আগাল দিয়ে, এই আগুনটা কিন্তু আমি আলাদা সংযোজন করেছি। এটা নিয়ে আপনারা কমেন্টস করতে পারেন, কিন্তু এটা নিয়ে আমি পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা চলুন কিভাবে আমরা এই সিচুয়েশনটা ক্রিয়েট করেছিলাম, কিভাবে এই সিনটা তৈরি করেছিলাম, কিভাবে গোলাগুলি করেছিল যোদ্ধারা, কিভাবে যোদ্ধাদেরকে এখানে নিয়ে এসেছিলাম। আরো একটি কথা বলে রাখি, এখানে আপনারা শত শত যোদ্ধাদেরকেও নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তো চলুন আজকের ভিডিওটা আমরা শুরু করে দেই। বন্ধুরা, ভিডিওটি একটু বড় হলেও না টেনে পুরোটাই দেখার অনুরোধ করছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, আর যদি ভালো না লাগে ডিসলাইক করে আপনার প্রিয় মন্তব্যটি বেসিক বাহে চ্যানেলের কমেন্টস বক্সে লিখে দেবেন। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন, আমি অ্যান্সার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আর কথা নয়, মূল ভিডিওটি শুরু করা যাক। এই অঞ্চলটা আমি নিজে বানিয়েছি। এই অঞ্চলটাতে আমি দেখাবো যে এখানে দুই দেশের বাহিনীরা যুদ্ধ করছে, একদম রীতিমতো গুলি রাইফেল টাইফেল দিয়ে দুই দেশের বাহিনীরা যুদ্ধ করবে। তো এটা আমি কিভাবে করলাম সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো, যে আপনারা এই ধরনের প্লেস কিভাবে তৈরি করবেন। তো এর জন্য আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে ভিডিওটি যেন লং না হয়, তাহলে সেজন্য আমি কিছু জিনিস পুশ করব। আপনারা এই জিনিসগুলো যে দেখছেন, এই যে গাছ, এই যে পাহাড়, এই যে বরফের স্তূপ, এই যে মাটি, এগুলো আমি সব ডিলিট করব। ডিলিট করে আমি আবার পুনরায় এগুলো এখানে স্থাপন করব, তাহলে আপনাদেরও দেখা হবে, শেখাও হবে। ওকে, ততক্ষণে আমি ভিডিওটি পুশ করছি। বন্ধুরা, এই হলো আমাদের পুরো জোনটা। এটা হচ্ছে প্লেট। এখন আমি এটাকে বানাবো। তো বানানোর জন্য আমাদের এই যে বরফ, এই বরফগুলো রাখতে হবে। বরফগুলো আপনারা কোথায় পাবেন সেটা তো জানেনই, তারপরেও আমি দেখায় দিচ্ছি। স্নোড্রাফটস, এই যে এখানে সার্চ দিবেন, স্নোড্রাফটস নাম দিবেন। এই স্নোড্রাফটস নেওয়ার পরে আপনারা স্নোড্রাফটস গুলো কপি করবেন আর বসাবেন। কোথাও একটু বড়, কোথাও ছোট। বন্ধুরা, এরপরে আমরা একটা জিনিস করব, সেটা হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটাকে আমরা চেঞ্জ করব, আমাদের মতো করে একটা ব্যাকগ্রাউন্ড দেব। ব্যাকগ্রাউন্ডটা দিতে গেলে কি করতে হবে, আমাদেরকে এখানে প্রাইম ব্যাকড্রপ নামে একটা, এখানে লিখে সার্চ দিলেও পেয়ে যাবেন, কিন্তু আমি এই যে চলে আসছি, এই এটা
এখান থেকে আপনাদের মতো করে আপনারা নিতে পারবেন। আমি এটা নিলাম, এই যে এখানে দেবেন। এখানে দেওয়ার পরে আপনাদের কাজ কি, এটাকে একটু সাইজ বড় করে দিয়ে এখানে আপনারা একটা রাইট বাটন ক্লিক করে দেবেন। এইটার উপরে, এই সাদা জায়গাটার উপরে রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করলে এই যে চেঞ্জ ইমেজ, এইখানে ক্লিক করবেন। চেঞ্জ ইমেজে ক্লিক করার পর আমার কাছে একটা পিকচার ছিল ডেস্কটপ থেকে, আমি এই পিকচারটা এখানে সিলেক্ট করে দিছি। আপনারা কি করবেন, আবারও বলছি, এই যে রাইট বাটন ক্লিক করে চেঞ্জ ইমেজ, এখান থেকে আপনারা কালারও চেঞ্জ করতে পারবেন। ক্লিয়ার ইমেজ, মানে ক্লিয়ার ইমেজে ক্লিক করলে ওই আগের মতো ব্ল্যাঙ্ক যেটা দেখছেন, মানে এই যে এই টাইপটা হয়ে যাবে। তো আমি ব্ল্যাঙ্ক করছি না, আর আমি এটাই রাখবো। এটার কেন দিলাম এটাও আমি বুঝাই দিচ্ছি আপনাদেরকে, একটু খেয়াল করেন। আমি এটাকে একটু বড় করে নেব, বিগ সাইজ করলাম। এখন আমি এটাকে একটু মাঝামাঝি ধরে সরাই দিয়ে এটাকে একটু সাইজটা হালকা আর একটু বড় করে নিলাম। এখন আমার এটা এই বসে গেল। এটা দেওয়ার পিছনে কারণ কি সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো এবং বোঝাবো। সোজা করে নিলাম। এই জিনিসটা কেন দিলাম একটু খেয়াল করেন। কেন দিলাম একটু খেয়াল করেন। এখন দেখেন বিষয়টা কেমন লাগে, দেখেন। এই জন্যই ব্যাকগ্রাউন্ডে এটা দেওয়া। এবার আসা যাক, এখানে আমরা কিছু গাছ ব্যবহার করব। এই গাছগুলো কেমন হবে। স্নোর দেশ মানে বরফের দেশে কি ধরনের গাছ হতে পারে আপনারা নিশ্চয়ই জানেন। সেই গাছগুলো আমরা এখন এখানে ব্যবহার করব। আসা যাক, এবার আমি আবার অবজেক্টে যাব। অবজেক্ট থেকে আমি গাছ, এই ধরনের গাছগুলো সাধারণত বরফের দেশগুলোতে হয় আর কি, জানা মতে, সেটাই আমি করলাম। আপনারা আপনাদের মতো করে নিয়ে নেন আর কি, আমি আমার মতো করে নিলাম। এবার আসা যাক এক্স মার্কস মানে, বন্ধুরা একটু খেয়াল করেন আমি কি করছি। আপাতত এই আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নেবেন ইনশাআল্লাহ, আশা করি। আমি জাস্ট ভিডিওটা যেন বড় না হয় সেই জন্য কিছু দেখাই দিচ্ছি, বাকিটা আপনারা সাজিয়ে নেবেন। এই আমাদের কাজ এই পর্যন্তই, একটা দাঁড় হলো আর কি। এখন আমরা এখানে কিছু যোদ্ধাকে সেট করব। আমি একটু পুশ করে আমি এই জায়গাটাকে ভরাট করে দেব যেন ভিডিওটা বড় না হয় সেজন্য। তবে আরেকটি জিনিস আপনাদেরকে দেখায় দেই, সেটা হচ্ছে যে আমি এখানে তো স্নো, এখানে কিছু পাহাড় দেব। এই যে দেখেন এখানে এই যে স্নো পড়ছে, স্নোর উপর মাঝে মাঝে পাহাড় দেখা যাচ্ছে, মাটি দেখা যাচ্ছে। তো আমরা ওইটা করতে পারি, আমরা ওটা করব। ওটা করতে গেলে আমরা কোথায় যাব একটু দেখেন, আমি যাচ্ছি। আপনারা অবজেক্টে এখানে গিয়ে লিখবেন স্কেফি, এই যে স্কেফি ভেনু, এই যে স্কে দিলেই এই যে স্কেফি ভেনু, এই যে এটাতে ক্লিক করে দেবেন। এই যে স্কেফি ভেনুতে আসলে এখানে অনেক ভেনু আপনারা পেয়ে যাবেন। তো আমরা আসলে কোন ভেনুটা চুজ করব, এই আমি পাহাড় আর কি, পাহাড়ের যে কালারটা হয় আমি সেটাই নিব বেশি। আমার মনে হয় এটাই আমাদের জন্য বেটার হবে। বন্ধুরা এই কালারটাই নিলাম, আমি কপি করে এই জায়গাতেও দেব। একটু খেয়াল করেন যে জিনিসটা কেমন হচ্ছে, আপনারা আপনাদের মতো করে নেবেন আর কি। আমার কাছে ভালো লাগছে, আমি আমার মতো করে প্লেসটা সাজায় নিছি।
আপনারা আপনাদের মতো করে, অর্থাৎ আমরা এটাই বোঝাবো যে এই এই জায়গাটা পাহাড়ি অঞ্চল, কিন্তু বরফ পড়ে এই অঞ্চলটা ঢেকে গেছে। এটাই বরং আমার কাছে বেটার মনে হয়। তো বন্ধুরা, এই অনেকটা দাঁড় করালাম, এখন আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নেবেন। আমি পুশ করছি, পুশ করে এই গাছ টাছগুলো আমি একটু ভরাট করে নিচ্ছি, ততক্ষণ একটু রেকর্ডিংটা পুশ করি, তা না হলে অনেক সময় লাগবে। বন্ধুরা, আমি অলরেডি তৈরি করে ফেলেছি। এই হচ্ছে আমাদের, আপনারা এই যে এই জিনিসগুলো যখন আমি করছি, আসলে এই জিনিসটা কিন্তু বিষয়টা হচ্ছে যে এই জিনিসগুলো কিন্তু আমি এই যে বড় করছি, বিগ সাইজ করার কারণে এই যে এরকম করছি, যার কারণে অনেক দূর আপনারা আপনাদের মতো করে করে নেবেন। আমি এই গাছগুলোকে ছোট করছি, তারপর এই গাছটা আমি দিছি যেন ছোট ছোট ক্যাকটাস অনেক সময় হয় পাহাড়ি অঞ্চলে, সেই ক্যাকটাস গুলো আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা যদি স্মল শার্প লিখে যখনই দিবেন, তখন এই জিনিসগুলো পেয়ে যাবেন। তো এখন দেখেন, বিষয়টা অনেকটাই এক পাহাড়ি অঞ্চলের মতোই মনে হচ্ছে। আমি ক্যারেক্টার অলরেডি নিয়েছি, আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি আবার নতুন করে ক্যারেক্টার নেব। এই যে এখানে দেখেন আর্মি, তো আমি নতুন করে কিছু আর্মি নেব। কিভাবে আর্মি তৈরি হয় সেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি নতুন করে আবার আর্মি নেব। ধরেন এই ছেলেটা, এখন আমি এটাকে ড্রেসটা চেঞ্জ করে দেব। এই যে ড্রেসটা আপনারা নিচে আসলে আর্মির ড্রেস পাবেন, এই যে আর্মি, এখান থেকে আপনারা আর্মির ক্যাপ সিলেক্ট করে দেবেন। ওকে, ডান। আপনারা চাইলে সানগ্লাস, আর্মিকে সানগ্লাস দিতে পারেন, এটা না, আমি এই সানগ্লাসটা দিলাম। বন্ধুরা, এবার এর নাম দিলাম আমি বারেক। ওকে, বারেক হয়ে গেল আমাদের। এবার আমরা এডিটে যাব। আমি এখানে আলী, মুসা, শাহাদত, আকবর, লাস্ট নিলাম হচ্ছে বারেককে। তাহলে 1 2 3 4 5টা ক্যারেক্টার আমি এখানে নিয়েছি। এখন এই 5টা ক্যারেক্টারকে আমি এখানে, প্রথমে আমি আলীকে এখানে নিয়ে আসবো, প্লেস হিয়ার। তারপরে আমি মুসাকে নেব, আলী মুসা এরা দুইজন। তারপরে আমি শাহাদতকে নেব, এই 3 জন এখানে আসলো। এবার আমি আকবরকে নেব এখানে, আকবরকে আমি প্লেস হিয়ার। একটা জিনিস মাথায় রাখবেন যে এই পাহাড়, এই যে বরফের উপরে কিন্তু ক্যারেক্টার কখনোই প্লেস হবে না। একটু খেয়াল করেন, এই দেখেন আমি রাইট বাটন ক্লিক করছি কিন্তু নিচ্ছে না। ঠিক কোথায় নেবে? এই জায়গাটায় আবার নেবে, কারণ এই জায়গাটায় এই যে ফাঁকা জায়গাগুলো আছে, যেখানে আপনারা এই ধরনের বরফ বা এই ধরনের মাটি, গ্রাউন্ড, এই যখন গ্রাউন্ডে কোনো কাজ করবেন সেখানে কিন্তু ক্যারেক্টার প্লেস হবে না। ক্যারেক্টার ঠিক আমাদের যে গ্র্যান্ড প্যালেসটা আছে সেখানেই, এই গ্র্যান্ড প্লেসেই ক্যারেক্টারগুলো দেয়া যাবে। রাইট বাটন ক্লিক করুন, প্লেস হিয়ার। বাস, এখানে আমরা 2 জন দিলাম। তো আমি আসলে বেশি, আপনি এখানে 50 জনও করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি 3 জন দিছি, আপনারা এখানে ধরেন আপনারা 20টা 30টা ক্যারেক্টারও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এবার আসা যাক এই 3 জন আর এই 2 জনের আমরা যদি যুদ্ধ বাধাই, তো কি করতে হবে? আমি শুরুতে এই 2 জনকে নিয়ে কাজ করি, আকবর আর হচ্ছে বারেক। আকবর আর বারেককে আমি এই যে কন্ট্রোল ধরে, এই যে মার্ক, এটাকে বলে মার্ক, কন্ট্রোল ধরে মুভ করাই নিলাম। আবার এই কেউ ঘুরাই নেব আর কি, কন্ট্রোল ধরে ঘুরাই নিলাম। আমরা শিপ ধরে কাছে নিয়ে আসি 2 জনের। এখন আসা যাক, এরা তো 2 জন, এদেরকে আমি একজনকে, এ হচ্ছে কমান্ডার, বারেক হইল কমান্ডার। এই যে কমান্ডারকে আমি একটা বাইনোকুলার দেব,
এডিটে ক্লিক করব, বারেককে রাইট বাটন ক্লিক করে ইউজ প্রপসে ক্লিক করব। ইউজ প্রপস থেকে আমরা এখানে খুঁজে নেব এই যে বাইনোকুলার। এই বাইনোকুলারটা কিভাবে সে ইউজ করবে, এই ধরনের একটা প্লেট আপনাদের সামনে আসবে। তখন আপনারা এই যে প্লাস, এখানে এই প্লাসে ক্লিক করে দিবেন। তাই গেট বাইনোকুলার, জাম্প বাইনোকুলার, হ্যাঁ, এই যে গেট বাইনোকুলার, সে বাইনোকুলারটা নিল। এবার আসা যাক ইউজ করবে সে। এই যে দেখছে, লেফটে দেখুক, এবার আসুক রাইটে দেখবে, রিটার্ন, এবার রাইট, এবার আবারও সেন্টার, সারাউন্ড, আবারও সরাইলো, আবার দেখবে, লুক এট অ্যারাউন্ড, দেখে আবারও বাইনোকুলার, এবার রাখলো। এখন কথা হচ্ছে এর ঘাড়ে আমরা বন্দুক দেব। এ হচ্ছে, এর নাম হইল আকবর। আকবর হইল, আকবর কি ইউজ করবে? রাইফেল। আকবরকে আমরা রাইফেল দেব। এখান থেকে সে আসুক, এই বাস। এখানে এসে সে যদি ফায়ার করে, এই যে ফায়ার করবে। বন্ধুরা, এই যে আকবর এবং বারেক, আকবর ফায়ার করতেছে, ফায়ার করতে করতে একটু থামলো, আবারও ফায়ার, এবং বারেক বাইনোকুলার দিয়ে দেখলো যে সামনে শত্রু বাহিনী রেডি। সেই জন্য এখন বারেকও ফায়ারের জন্য প্রস্তুত হবে। বারেক, আমরা যদি বারেককে, আমরা এখন এই যে বারেক বাইনোকুলার রাখবে, রাখার পরে বারেককে আমরা এখন ইউজ করাবো হচ্ছে পিস্তল। বারেক এখন পিস্তলটা ইউজ করবে, জ্যাম টু আর্ম, জ্যাম টু স্টার্ট আর কি। সে নিল, রাইফেলটা নিয়ে, বাইনোকুলারটা রেখে রাইফেলটা নিয়ে সে দৌড় দিল এক জায়গায়। সে কোথায় গেল আমরা সেটাও দেখাই। সে এই জায়গাটায় আসছে। এখন সে এই জায়গা থেকে শত্রুদের উদ্দেশ্যে তাক করে ফায়ার করবে আর কি। এই যে সে এখানে দৌড়ায় আসলো, এই যে দৌড়ায় আসলো, সে শত্রুদের উদ্দেশ্যে এখন সে ফায়ার করবে। এম করে ফায়ার, খালি ফায়ারে ক্লিক করবেন, একটা একটা করে সে ফায়ার করতে থাকবে। খেয়াল করেন ও ফায়ার করতেছে। আমি যে বারবার ফায়ারে ক্লিক করতেছি, যতবার আপনি ফায়ারে ক্লিক করবেন ততবার সে ফায়ার করবে। এবার আমরা দেখাবো যে সে ফায়ার করতে করতে এখানে মাটিতে হাঁটু গেড়ে বসবে, হাঁটু গেড়ে বসে ফায়ার করবে। সেটা আমরা করব কিভাবে একটু খেয়াল করেন। আমি এখান থেকে একে রাইট বাটন ক্লিক করে এই যে এইখানে আসবেন, আপনারা পোস্টার এসে এইখানে আসবেন। এইখানে এসে এই যে ক্যানেল ফর্ম স্ট্যান্ডিং, এখানে ক্লিক করে দিবেন। হ্যাঁ, এখানে এই যে হাঁটু গেড়ে বসে সে ফায়ার করবে, আবারও ফায়ার, সে ফায়ার করতেছে, ফায়ার করবে। ফায়ার করতেছে, সে অনেকক্ষণ ধরেই ফায়ার করতেছে। তাহলে আমরা একটু দেখি যে আসলে আমরা কি করলাম। এই একটা যুদ্ধের ময়দান, এখান থেকে আমরা যদি শুরু করি, হ্যাঁ, এই একজন কমান্ডার, একজন সৈনিক, কমান্ডার দেখলো রেডি সৈনিক, এবার সৈনিককে হুকুম করলো, সে ফায়ার করতেছে, আবারও ফায়ার করতেছে, সে ফায়ার করতেইছে। এখন এই দৌড়ায় গেল কমান্ডার,
সাইডে থেকে সেও ফায়ার করতেছে। এই হাঁটু গেড়ে দুইজনে বসলো, দুইজনে বসে ফায়ার করতেছে। এখন আমরা আকবর আবারও উঠে দাঁড়াইলো, উঠে দাঁড়ায় আসে। এবার আমরা আকবরকে দেখাবো যে সে দৌড়ে এসে কমান্ডারের পাশে বসে ফায়ার করবে। এখান থেকে আমরা আকবর উঠে দাঁড়াইলো। তারপরে ফায়ার করতেছে, ফায়ার করতে করতে আকবর সে দৌড়ায় এখানে আসলো। আস্তে আস্তে আমরা এখন এইটাকে এডিট, রাইট বাটন ক্লিক করে এডিটে যে আমরা একটু স্পিড বাড়াই দেব, সে দৌড়াবে। কম্পিউটার এখানে আসলো, আসার পরে সেও হাঁটু গেড়ে বসবে। এখানে এসে রাইট বাটন ক্লিক করে এই যে ক্যানেল, এটা ক্লিক করলাম, ফায়ার। এবার আসা যাক সে ফায়ারে ক্লিক করবে। আমাদের এই যে এইখানে আপনারা ইউজ স্নিপার এইখানে ক্লিক করে রাইট বাটন ক্লিক করে এডিটে ক্লিক করবেন, করে এখান থেকে ক্লিক করবেন প্লাসে, এইম, আবারও ফায়ার। দুইজনে ফায়ার করতেছে। দুইজনেই ফায়ার। আপনারা যতবার ফায়ারে ক্লিক করবেন সে ততবার ফায়ার করতেই থাকবে। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে দেখাবো যে এরা হাঁটু গেড়ে বসে ফায়ার করতে করতে আমরা এখন দেখাবো যে না হচ্ছে না, এরা এখন শুয়ে শুয়ে ফায়ার করবে। শুয়ে কিভাবে ফায়ার করে একটু দেখেন, এটা একটা মেজর বিষয়। এক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে একে যদি আমরা এখন শুয়ে ফায়ার করা দেখাই, তাহলে আমাদেরকে আসতে হবে অবজেক্টে, অবজেক্ট থেকে আমরা এখানে স্নিপার নেব। আবারও স্নিপার রিফিল, এই গানটাকে নেব। এই গানটাকে আমরা এখানে নিয়ে এখানে দেব, দিয়ে এটাকে ঘুরাই দেব। ঘুরাই দিলাম, এটাকে শিপ ধরে টেনে এর কাছে নিলাম। এবার দেখেন আমরা এটা রেখে এইটাকে এসে ফায়ার করবে। আমরা কমান্ডারকেও একটা দেব কপি করে। এবার আসা যাক, সাইজটা একটু বড় করি। শত্রু বাহিনীর দিকে তাক করা আছে। এবার আমরা আবারও এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করে খেয়াল করেন আকবরকে আমরা এখন এইম স্নাইপার। বন্ধুরা, আর একটা জিনিস, সেটা হচ্ছে দেখেন এইদিকে যখন আমরা শটটা নেব তখন কিন্তু এই সেক্টর পাহাড় দেখা যাবে না, সেজন্য আমরা এই জিনিসটাকে আবার কপি করব। কপি, এই ডাবল ক্লিক বা ওয়ান ক্লিক করলেই এই জিনিসটা আসবে। কাস্টমাইজ, এইটাকে কপি করে আমি আবার এইখানে দেব। অর্থাৎ আমার ব্যাকগ্রাউন্ডে যেন বোঝা যায় যে চারিদিকেই পাহাড়টা আছে, সেই জন্য আমি এই কাজটা করলাম। বন্ধুরা, এই যে আকবর সে বসে বসে ফায়ার করতেইছে। এবার আকবর উঠে দাঁড়ায়ও সে ফায়ার করবে। ফায়ার করতেছে, মনে করেন
আমাদের এই যে একবার যে ফায়ার করতেছিল, এই যে ফায়ার, এই যে দাঁড়াইলো, আবার আমরা এটাকে ফায়ার দাঁড়ায়ও একবার ফায়ার করবে, কয়েকবার ফায়ার করলো। এবার আমরা আকবরকে দেখাবো যে একবার এবার শুয়ে ফায়ার করবে এটাতে। তাহলে এটার উপরে এই যে এটাতে যখন শুয়ে ফায়ার করবে তখন এটার উপরে রাইট বাটন ক্লিক করে লি ডাউন, এই লি ডাউনে ক্লিক করে দিবেন আপনারা। তখন একবার এই যে এটা রেখে এটা নিয়ে শুয়ে সে ফায়ার শুরু করবে। এখন আমরা এই যে ফায়ারে যাব, ফায়ার লি ডাউন ফায়ার, এখান থেকে এই যে লি ডাউনে ক্লিক করলাম, সে এখন ফায়ার করবে। স্নাইপারে এসে সে ফায়ার করবে, স্নাইপার ফায়ার, স্নাইপার ফায়ার, স্নাইপার। এভাবে আপনারা বহুবার ফায়ার দিবেন, তাহলে সে বহুবার ফায়ার করবে। এখন কথা হচ্ছে বন্ধুরা, এই যে ফায়ার করতেছে, এখন ফায়ারে কিন্তু এখানে ফায়ার বলতে আগুন যে জ্বলে, আগুনটা কিন্তু জ্বলতেছে না। আগুনটা জ্বালাইতে গেলে আমাদেরকে কিন্তু আরেকটি সফটওয়্যারের সাহায্য নিতে হবে। সেটা যে কোনো একটা ভিডিও এডিটিং সফটওয়্যারে নিয়ে সেটাকে আবার আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হলো যে কোরমা করতে হবে। আপনি ফায়ারের ফুটেজ নিয়ে সেটা কোরমা করে এর মাথায় যখন দিবেন তখন সেটা সে ফায়ার করবে। সেটাও আমি দরকার পড়ে আপনাদেরকে দেখায় দেব, এই ভিডিওতেই দেখাবো। এই যে দেখেন সে ফায়ার করতেছে, হ্যাঁ, এই ফায়ার করলো। এখন থেকে এবার একটু আমরা আকবরকে দেখাই যে সে তার, তো আমরা বসকে লুক দিই একটা, লুক এট বারেক, এই যে বারেকের দিকে একটা লুক দিল আকবর। এই যে আবারও স্টপ লুকিং, স্টপ লুকিং, এই যে লুকিং স্টপ করলাম। আবারও সে এখানে এসে আবারও ফায়ার করবে। স্নাইপার ফায়ার, দুইবার ফায়ার করুক। তারপরে এবার একটু আমরা যদি মাথাটা তুলে সে যদি তাকায়, এই যে তাকাইলো, আবার সে এখানে এসে আবার ওখানে লুক এট ব্যাক, আবারও ফায়ার, ফায়ার, দুইবার ফায়ার করুক। তো আমরা মোটামুটি যুদ্ধ অনেকটা আপনাদেরকে আমি দেখাই দিলাম কিভাবে যুদ্ধ করতেছিল। ওকে, আবার আমরা এবারকার স্টপ লুকিং করে দিই, লুকিং স্টপ। আবার সে তার কাজে সে ফায়ারে চলে গেল। এবার আবারও ফায়ার, স্নাইপার ফায়ার। এবার আমরা যদি প্রতিপক্ষকে অবশ্যই দেখানো দরকার, আপনারা কি বলেন আমি জানি না, কারণ এই দুইজনকে আমরা দেখাইছি, এই যে ফায়ার করতেছে এরা দুইজন। এবার কাদের সাথে ফাইটটা চলতেছে আমরা যদি তাদেরকে একটু দেখাই, এই যে এখানে তিনজন সৈনিক আছে, তো এরাও সেম সাহসী সৈনিক, এরাও আমাদের বাংলাদেশের দামাল ছেলেরা। এখানে এসে সে শর্ট, এই যে স্ট্যান্ড দাঁড়াইলো, দাঁড়ানোর সঙ্গে সে গুলিটা খাইলো, গুলি খায়া সে পড়ে যাবে। শর্ট স্টেজার, এই ডাই, এই গুলিটা খাইলো, শেষ। এই হচ্ছে আমাদের কাজ। এটা একটু সরাই দিই কারণ মাথা টাথা গুলো ঢোকে গেছে।
বন্ধুরা, এই আমাদের যুদ্ধক্ষেত্র ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আরো যুদ্ধ, কিভাবে মারামারি, কিভাবে কি করতে হয়। আমরা যদি এটাকে একটু প্লে দিয়ে দেখতে চাই যে আমরা কি করলাম, আসলে এতক্ষণ ধরে যে কাজ করলাম কি হলো, আমরা এটা শর্টও নিয়ে দেখাইতে পারি। আমি আপনাদেরকে একটু শর্ট দেখাই, যদিও বা ভিডিওটা অনেক বড় হচ্ছে, তারপরেও বলি একটু শর্ট নেই। শর্ট নিলে আপনাদের জন্য সুবিধা হবে। কিভাবে শর্ট নিচ্ছি একটু খেয়াল করেন। এই যে আমি এটাতে ক্লিক করলাম, এই শর্ট গুলো আমি এখন নেব। আমি শুরুতে দেখাবো এই দুইজনকে। আমরা একটা শুরুতে রানিং শট দেখাবো। রানিং শট বন্ধুরা, ভিডিওটা আজকের এই পর্যন্তই ছিল। কেমন লাগলো, কতটুকু শিখতে পারলেন জানি না। যদি কোনো প্রশ্ন থাকে বা আপনারা যদি কোনো কিভাবে তৈরি করে জানতে চান, আপনাদের যে কোনো থিম আপনারা আমাকে কমেন্টস করে শেয়ার করবেন। আমি ওই থিমের উপরে আপনাদেরকে বানিয়ে দেখানোর চেষ্টা করব। যে আপনারা কি চাচ্ছেন সেটা আমি বানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে।